আরে বাবু, তোর জন্য কি নিয়ে এসেছি দেখ। এই যা রে। আরে বাবা, তোমার দ্বারা কোনো কাজ একটা ঠিক করে হয় না। যাও, এই পেপসিটাকে নিয়ে এখন ঘর যাও, যাও ঘরে বসো যাও। আরে আমার আর তস হয়েছে না, তাড়াতাড়ি বোতলটা খুলো। এই জারি গোটা মুখে আমার ভিজিয়ে দিলে রে। আরে বাবা, তুমি এটা কি করে দিলে? এবার তোমার আমি দেখাচ্ছি মজা, দাও খারাপেন একদম। এই মদনের বাচ্চা আমাকে বলে কোনো কাজ করি না, কাজ করি না। নে, আজকে তো টিভি ধুয়ে আমি কাজ করেছি। নে এই শয়তান ছোড়া, তুই এটা কি করে দিলি? পুরো টেবিলটাকে জল দিয়ে চান করিয়ে দিলি। এবার কি হবে? পুরো টেবিলটা আবার নষ্ট হয়ে গেল। যা শাড়ি নিয়ে যা, ভালো করে সাবধানে যা। এই জারি আবার গেল ভেঙে। হায় হায় রে, আমার শ্বশুর বাড়ি দেওয়া টিভি সব চলে গেল রে। এই মদনের বাচ্চা দ্বারা আর কিছু হবে না রে। এবার তোকে কিছু বলি রে, দা একদম